হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আপনাদের সবাইকে এক্সাইটিং ইংরেজি স্বাগতম। এই যে ইরাজরা সকাল সকাল মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছে, মানে পরিবেশ দেখছে আর কি। আমাদের গ্রামের পরিবেশ আপনাদের কেমন লাগে? গ্রামের পরিবেশ জানাতে ভুলবেন না। এই যে আমি ফুল গাছ দেখতে ব্যস্ত, এদিকে গাঁদা ফুল, গোলাপ ফুল, নীলকণ্ঠ ফুল। ওদিকে ইরাজসোনার দাদারা ব্যাডমিন্টন খেলছে, ইরাজসোনাকেও ডাকছিল খেলার জন্য, কিন্তু ইরাজসোনা তো খেলবে না, হাঁটি হাঁটি পা পা করে ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু সকালবেলাতেও অনেক ঠান্ডা থাকে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানাতে ভুলবেন না কমেন্ট করে। ইরাজসোনাকে নিয়ে চলে এলাম, বললাম দেখ ফুল দেখ, কত সুন্দর ফুল হয়েছে, কিন্তু ইরাজসোনা ফুল দেখবে না। তার ঠাম্মাদের ঘর কেন বন্ধ, তাই দরজায় দাম দাম করে বাজাতে ব্যস্ত, তাকে দরজা করে দিতেই হবে। তাদের বাড়িতে তো কেউ নেই, তাই দরজা খুলছে না, কিন্তু ও তো বাচ্চা, ও তো বুঝবে না, ও শুনবে না, তাই বাজাতে ব্যস্ত হয়ে পড়ে গেছে। তারপরে সকাল সকাল পাগলামি পিক। এটা কি পোজ ভাই? কোনো কারণ ছাড়াই ইরাজসোনা হেসে হেসে পিক তুলতে ব্যস্ত হয়ে পড়েছিল। হঠাৎ করেই আবার মুড সুইং, ব্যাস মুখ বেজার, বুঝি না কখন কি হয়।